কেমন লাগবে বলুন তো? খুব ভোরে ঘুম ভেঙে যদি এমন একটা আকাশের দেখা মেলে, আমার কাছেও সময়টা অসাধারণ ছিল। ঘুম ভেঙে জানালা দিয়ে তাকাতেই এই দৃশ্য দেখে। গতকাল রাতে আমরা ঢাকা থেকে বাসে করে যাত্রা শুরু করি বান্দরবনের উদ্দেশ্যে। আর এখন ভোর 4:40। আমাদের গাড়ি চট্টগ্রামের উপর দিয়ে বান্দরবনের দিকে ছুটে চলেছে। হঠাৎ করে মনে হলো আমরা যেন মেঘের মধ্যে ঢুকে পড়লাম। গাড়ি চট্টগ্রাম বান্দরবনের রাস্তায় ওঠার পর থেকেই চারদিকে কুয়াশা জেগে বসেছে। নাস্তা শেষ করে আমরা চাঁদের গাড়িতে উঠে বসবো এবং আমাদের গন্তব্য থানচি বাজার। আমরা এখন আসি বান্দরবানে। আমরা এখন বান্দরবান থেকে থানচি যাচ্ছি না। আমরা থানচি যাচ্ছি আমাদের বিশিষ্ট বেকুব মিলির সাথে। আমরা এখন বান্দরবান থেকে থানচি যাওয়ার পথে একটা অসাধারণ একটা ভিউ পয়েন্টে আছি। মানে ক্যামেরায় যতটুকু আসতেছে তার থেকে অনেক বেশি সুন্দর, বলে বুঝাতে পারবো না। আমাদের মিলিয়াপু এখানে হচ্ছে গিয়ে আমাদের বিজেপি ক্যাম্পে নাম এন্ট্রি করতেছে। এখানে হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্পে নাম এন্ট্রি করা হচ্ছে। আসলে এখানে ঘুরতে আসার সময় যেই গ্রুপটাই আসে কেন, যারাই আসে না কেন, এখানে আপনাদেরকে বিজেপি ক্যাম্পে নাম এন্ট্রি করে তারপর যেতে হবে। সো নাম এন্ট্রি হচ্ছে আমাদের টিম কাজ করতেছে ভিতরে। দেন আমরা এখান থেকে রওনা দিব। আর 19 কিলোমিটার আশা করে যাই অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবো। তো থানচি বাজারে যেয়ে আবার দেখা হবে। এখন আমরা হচ্ছে থানচি বাজারে আছি। আমরা এখানে কয়টা বাজে? 1টার দিকে এসে পৌঁছে। আর প্রচণ্ড রোদ আজকে, কিন্তু আকাশ অসম্ভব সুন্দর। এই আকাশটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই হচ্ছে আজকে আকাশ। তো আমরা এখান থেকে হচ্ছে গিয়ে রেমাক্রি যাব বোটে করে। ওইখানে ছোট ছোট কিছু বোট দেখা যাচ্ছে, ওই বোটগুলোতে করেই হচ্ছে আমরা রেমাক্রি যাব। আর এখানে আমাদের আরও একটা এন্ট্রি করতে হয়েছে। বান্দরবান থেকে এই পর্যন্ত আসতে আমাদের তিনটার মতো চেক পয়েন্ট পার হয়ে আসতে হয়েছে। আরও একটা আছে সামনে। মোট 4টা পয়েন্টে আমাদেরকে এন্ট্রি করতে হয়, নাম দাম সব কিছু, এবং আইডি কার্ড, যে কোনো একটা আইডি ওখানে শো করতে হয়। তো অবশ্যই আসার সময় সাথে করে নিজের ভ্যালিড কোনো আইডি কার্ড, যেটাই হোক না কেন, সেটা পাসপোর্ট হইতে পারে, এনআইডি হইতে পারে, অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স হইতে পারে, এবং জন্ম নিবন্ধন, যে কোনোটা, স্টুডেন্ট আইডিও হইতে পারে। অবশ্যই যে কোনোটা আপনার সাথে থাকতে হবে, এবং কয়েক কপি, কারণ এখানে কয়েকটা চেকপোস্টে ওগুলো সাবমিট করতে হয়। তো কয়েকটা কপি করে নিয়ে আসতে হবে। তো তাহলে রেমাক্রি ফলসে দেখা হবে আবারও। ততক্ষণ টাটা।
আসলে বান্দরবান এলে এখান থেকে ফিরে যাওয়ার ইচ্ছে হয় না। আমাদের দেশটা অনেক সুন্দর। আমাদের একটা বান্দরবন আছে। বান্দরবন ভ্রমণের বাকি অংশ থাকবে আমাদের ভিডিওর দ্বিতীয় পর্বে। সাথেই থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন।